এই যে এই পাথরটা এই মাত্র এটার উপর থেকে পড়লো, এটার উপর থেকে এই মাত্র। আমি আসছি এখন হচ্ছে নয়দুয়ারি বাজার। এইখান থেকে নাপিত্তাছড়া ট্রেল শুরু হয়। ঢাকা থেকে আপনারা যখন আসবেন নাপিত্তাছড়া যদি টার্গেট করে আসেন তাহলে নয়দুয়ারি বাজারে আসবেন। নয়দুয়ারি বাজারে বলবেন নয়দুয়ারি বাজারে নামাই দেবেন। এই যে সাইনবোর্ডটা দেখে রাখেন আর এই দোকানগুলো দেখে রাখেন। নয়দুয়ারি বাজার থেকে সাধারণত অটো খুব বেশি পাওয়া যায় না, বেশি দূর না। আপনারা চাইলে হাইটে এখানে রেললাইন পর্যন্ত চলে যেতে পারবেন, পুরাটাই হাঁটা পথ আর কি। আর যদি টোটো পান এইভাবে 10 টাকা বা 20 টাকা ভাড়া নেয় জনপ্রতি, ওটা দিয়ে চলে যেতে হবে। এই রেললাইন পর্যন্ত আসবেন, এই রেললাইন থেকে এই যে সামনে এদিকে চলে যাবে। নাপিত্তাছড়া ট্রেলে যাচ্ছি। নাপিত্তাছড়া ট্রেলে যাওয়ার জন্য আমরা প্রথমে নামছি হচ্ছে নয়াদুয়ারি বাজার। নয়াদুয়ারি বাজার থেকে এই পূর্ব দিকে আমরা একটা অটো নিয়ে আসতে জনপ্রতি 10 টাকা করে নেয়। রাস্তা পুরাটা ভালো না, আজকে বৃষ্টিও হচ্ছে, যেটুকু ভালো আপনাকে ওইটুকুই নিয়ে আসবে, এর চেয়ে বেশি নিয়ে আসবে না। এটা আর কি। এখন আমরা হাঁটতেছি, রাস্তার অবস্থা এরকম। এটা হচ্ছে টিকিট কাউন্টার, যদিও আমাদের কাউন্টারের ম্যান রাস্তায় দুইটাই টিকিটটা কাটায় রাখছে আর কি। উনি নাকি এখানে নাই, উনি ওইখানে গেছে, ওইখান থেকে ওনাকে নিতে হবে 20 টাকার টিকিট। নিয়ে নিছি। এখন এই যে সামনে যে জিরিটা দেখছেন এটাই হইতেছে নাপিত্তাছড়ার পানি। আর ট্রেকিং মোটামুটি শুরু হয়ে গেছে, থাকেন আমাদের সাথে। আজকে আশা করি নাপিত্তাছড়ায় অনেক পানি দেখাতে পারবো। এর আগে চাইলে আরও আগে থেকে জিরিতে নামতে পারেন, তবে এইখান থেকে আছে জিরির কোনো বিকল্প নাই। এই জায়গাটা আসলে অবশ্যই জিরি দিয়ে হাঁটতে হবে, জিরির বিকল্প নাই এখানে। এরপর থেকে শুধু জিরি দিয়ে হাঁটতে হবে। তারপর একটা পাহাড়, মানে টিপরা খুম আর কুপিকাটাখুমের পর একটা পাহাড় পাড়ি দেব। আমরা জিরি দিয়ে যাইতেছি, চাইলে আপনি পিছন থেকে পাহাড় দিয়েও যাওয়া যায়। আমরা পাহাড় দিয়ে না যাইয়া জিরি দিয়ে যাব। এরকম আঁকা বাঁকা পথ দিয়ে জিরি দিয়ে আর কি পানি যাইতেছে। এই যে পানি এদিক দিয়ে আসতেছে, আসলে সুন্দর লাগে। আবার আমরা সেই 3 জন হয়ে গেছি। আমাদের সাথে কিছু লোক ছিল, তারা দিয়ে চলে গেছে, এদিক দিয়া পাহাড় দিয়ে চলে গেছে। তারা গাইড নিয়েছে, গাইড বললো যে পাহাড় দিয়ে নিয়ে যাবে, ওনারা গাইডের কথা মতো পাহাড় দিয়ে চলে গেছে। মানে একটু প্রবলেম বলতে রাস্তাটা একদম হয়ে গেছে। এদিক দিয়ে যাওয়া যায়, তবে এমনি তো পানি খুব বেশি থাকে না, যাওয়াটা সহজ হয়। কিন্তু এখন প্রচুর পানির স্রোত। এদিকে কে জানি ছাতা রেখা চলে গেছে। এদিক দিয়ে যেতে হবে, কিছু করার নাই, আমরা চলে আসছি অনেক দূর। কীভাবে আসতেছে দেখেন, ওই যে এই চিপা দিয়ে এইভাবে আসতে হয়। এইখানে এই জায়গাটায় যখন আসবেন তখন মনে হইতে পারে যে রাস্তা নাই, রাস্তা শেষ, এরকম মনে হইতে পারে, কিন্তু আসলে রাস্তা আছে। হ্যাঁ, এটার ভিতর দিয়ে আপনারা চলে আসবেন। চলে আসলে এই যে আপনার সামনে গেলেই মানে ঝর্ণাটা পাওয়া যাবেন, প্রথম ঝর্ণাটা। আজকে পানির অনেক স্রোত, এর জন্য একটু মানে হাঁটার সমস্যা। এমনি তো আপনারা যারা নাপিত্তাছড়ায় সচরাচর আসছেন দেখছেন যে এত বেশি পানি কিন্তু নাপিত্তাছড়ায় থাকে না কখনো। হ্যাঁ, চলে আসছি আমাদের প্রথম ঝর্ণায়। দেখেন কত সুন্দর। বন্ধুরা একটা জিনিস দেখাই, এই যে এই পাথরটা এই মাত্র এটার উপর থেকে পড়লো, এটার উপর থেকে এই মাত্র এই পাথরটা পড়ছে। মানে বর্ষাকালে মানে বৃষ্টি হইলে যেমন মনে করেন সুবিধা আছে তেমন অসুবিধা আছে। এই পাথরটা এত শব্দ করে পড়ছে, আমরা ভয় পেয়ে গেছি পিছন থেকে কি আসতেছে। মানে এই দেখাই, ঝর্ণা উপভোগ করেন। এনে একটু আগে আমরা এই রাস্তাতে একটু আগে আসছি,
আল্লাহ বাঁচাইছে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই। এই ঝর্ণাটা দিয়া এই যে এদিক দিয়া ওই যে দেখেন আমার দুজন উঠতেছে, ওই যে ওই দিক থেকে এই পথটা দিয়ে এইভাবে উঠে আসা এখানে আবার ওইদিকে নামতে হবে। এই যে ঝর্ণার উপর, এই যে নিচ থেকে দেখছেন, এখন উপর থেকে দেখেন ঝর্ণা। এই ঝর্ণার এই উপরেই হচ্ছে আরেকটা ঝর্ণা। এই যে দেখতেছেন যে ক্যাসকেটটার এই যে উপরে ঝর্ণা, আমি দেখাইতেছি একটু কাছে যা দেখাই। ঠিক আছে, দেখছেন এই যে ইয়া, ওই যে ওইটা হচ্ছে ঝর্ণা, জুম করে দেখাই, ওই যে ঝর্ণা। ঝর্ণায় পানি দেখে বোঝা যাইতেছে যে সামনে ঝর্ণাগুলো কিরকম পানি হইতে পারে। আমি খুবই এক্সাইটেড, কারণ এর আগেও যতবার আসছি এত পানি পাই নাই। তা দেখি আজকে আল্লাহ ভরসা। পরে এরকম খাড়া পাহাড় উঠতে হবে, এই যে এরকম এই যে উঠতেছে, এরকম পাহাড় উঠতে হবে। এই দেখেন আমি উঠতেছি, উপরে যাই কথা হবে। খুব টায়ার্ড হয়ে গেছি। ওই যে পিছনের যে একদম নিচে দেখতেছেন, ওই নিচ থেকে উপর দিকে উঠছি আমরা 3 জন। দেখেন আমরা আমাদের নিজের জীবন নিয়েই হাঁটতে কষ্ট হয়ে যাইতেছে, আর তারা হইতেছে যে এই বোঝা নিয়ে এই যে আরেকজন আসতেছে, এত ভারী বোঝা নিয়েও তারা অনেক। এখন হচ্ছে ওয়াই জংশন, এদিকে একটা রোড, আমরা আসছি পিছন দিক দিয়ে আসছি। এখানে 2টা রোড পড়ছে। হাতের ডান পাশে হচ্ছে এই যে এই রোডটায় গেছে হলো বান্দরখুম, এই পাশে হচ্ছে বাগবিয়ানি। বান্দরখুমটা তুলনামূলকভাবে কাছে, আমরা আগে বান্দরখুম যাব, তারপরে যাব হচ্ছে বাগবিয়ানি খুম। তাহলে চলেন যাই, বাকি বান্দরখুমটা দেখে আসি, তারপরে বাগবিয়ানি যাব। নাপিত্থachora ঝর্ণাটা এটা হচ্ছে বান্দরখুম যাইতে এটা পড়বে। নাপিত্থachora মেন যে ঝর্ণাটা এটাই, সেটা এত বেশি পানি পাবো এটা আশাও করি নাই। মানে যদিও আমি খুব বেশি বৃষ্টি হয়েছে এই জন্যই আসছি, এর আগেও 2বার আসছি কিন্তু একদমই পানি পাই নাই। কিন্তু এইবার আল্লাহর রহমতে অনেক পানি পাইছি, আমি অনেক বেশি খুশি। কারণ এইবার নিয়ে আমি 3বার আসলাম, একবারও পানি পাই, মানে এর আগে পানিই পাইনি আমি। এইবার আল্লাহর রহমতে অনেক পানি পাইছি, দেখেন আপনারা। বৃষ্টি না হইলে নাপিত্থachora ওইরকম পানি পাওয়া যায় না। আজকে ঝুম বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পানি পাওয়া গেছে। নাপিত্থachora আসলে আপনারা খোঁজ খবর নিয়ে আসবেন বৃষ্টি হয়েছে কিনা। ঠিক আছে, দেখেন আজকে কি পরিমাণ পানি। বান্দরখুম দেখা শেষ, আমরা ওয়াই জংশন পর্যন্ত আবার রিটার্ন করব। রিটার্ন করে আরেকটা যে রাস্তা ঢুকছে, হাতের বাম দিকে যে রাস্তাটা ঢুকছে, ওই রাস্তায় যে আমরা বাগবিয়ানিতে যাব। এখন আমরা বান্দরখুমকে বিদায় জানাচ্ছি। আমি এখন আছি হচ্ছে বাগবিয়ানি ঝর্ণায়, দেখতে পারতেছেন প্রচুর পানি আছে বাগবিয়ানি ঝর্ণায়, কেউ নাই বাগবিয়ানি ঝর্ণায়। আমরা এই যে 3 জন আছি, 3 জনই আসছি। আর হচ্ছে এটাই হচ্ছে শেষ ঝর্ণা। 4টা ঝর্ণা আছে, 4টা ঝর্ণা আপনাদের দেখাইলাম। এর মধ্যে আপনাদের কোন ঝর্ণাটা ভালো লাগছে আমার কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে আপনাদের জুম করে দেখাই পুরো ঝর্ণাটা। দাঁড়ান, বাগবিয়ানি আসার রাস্তাটা মানে অসম্ভব রকমের মানে খারাপ আর কি, মানে ওয়াইল্ড একটা পরিবেশ। মানে যদি আসেন একটু কষ্ট হবে আসতে, তবে আসলে এরকম একটা ঝর্ণা পাবেন, এটাই আর কি।
তো বাগবিয়ানি ঝর্ণা থেকে বিদায় নিচ্ছি। এখানে এই নাপিত্তাছড়া ট্রেলের ভিডিও শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।